স্যার, বাইরে একটা মেয়ে আপনার গাড়ির সাথে সাইকেল নিয়ে অ্যাক্সিডেন্ট করছে। বলেন কি? আরে চিঙ্কি, কিভাবে হলো এটা? স্কুটি চালিয়ে যাচ্ছিলাম, হঠাৎ চাকা পিছলে এসে আপনার গাড়ির সাথে ধাক্কা লাগে। হ্যাঁ, এইখানে ধাক্কা লাগছে বোধহয়, তাই না? তা তোমার কোথায় লাগেনি তো? না আঙ্কেল, আমি পড়ে গিয়েছিলাম কিন্তু অনেক ব্যথা পাইনি। এখন এটা ঠিক করতে হবে। তুমি যাও, হ্যাঁ? আঙ্কেল, আপনার গাড়ি ঠিক করতে তো অনেক টাকা লাগবে, আমার কাছে অল্প টাকা আছে, এটা নেন না। আরে না না চিঙ্কি, তুমি যাও, হ্যাঁ?